লোভী বানর ও অহংকারী হরিণ। সকালের শিশিরে ঝলমল করছে জঙ্গল। পাখিরা গাইছে মধুর সুরে, গাছের পাতায় আলো ছাড় খেলা। সেই জঙ্গলে বাস করত এক বানর, নাম তার কল। সে ছিল অসম্ভব লোভী। যত ফল সে পেত, সব একাই খেতে চাইত, কারোর সঙ্গে ভাগ করত না। আর জঙ্গলেরই এক প্রান্তে ছিল এক সুন্দরী হরিণ, নাম চন্দ্রী। তার গায়ের ছায়া ব্রোঞ্জের মতো চকচকে, আর দৌড়ত যেন ঝড়ের মতো। কিন্তু সমস্যা একটাই, চন্দ্রী নিজের রূপ ও গতি নিয়ে এতই গর্ব করত যে অন্য কাউকে সে তুচ্ছ মনে করত। একদিন কল একটা আকাশী ফলের গাছ থেকে ঝুড়ি ভরে মিষ্টি ফল নামিয়ে আনল। সে ভেবেছিল, এই ফল কেউ দেখতে পাবে না, আমি একাই খাবো। ঠিক তখনই চন্দ্রী সেখানে এসে পড়ল। গন্ধে তার মুখে জল এসে গেল। সে বিনয়ের সঙ্গে বলল, কলু, যদি একটু দাও, অনেকদিন এমন মিষ্টি ফল খাইনি। কলু চোখ শুরু করে বলল, তুই দৌড়াতে পারিস, গাছে চড়তে পারিস না, ফল আনতে পেরেছিস না, তাহলে খাওয়ারও অধিকার তোর নেই। চন্দ্রী হেসে বলল, খুব, আমি তো অন্তত এলিগান্ট, তোর মতো লোভী আর লাজহীন নই। দুজনেই একে অপরকে অপমান করে ফিরে যাচ্ছিল, এমন সময় আকাশ কালো হয়ে এল। হঠাৎ ঝড় শুরু হলো। হাওয়া বয়ে নিয়ে গেল ছুরি ভর্তি সব ফল। কলু গাছ থেকে পড়ে গেল, আর চন্দ্রী ভিজে কাদায় পিছলে পড়ে আহত হলো। ঠিক সেই সময়ে সেখানে এল এক বুড়ো শিয়াল, নাম তার গ্যাবো। সে দুজনকে তুলে এনে গুহায় নিয়ে গেল, শুকনো পাতা পেতে শুয়ে দিল, আর বলল, লোভ আর অহংকার, এই দুই ভাইয়ের কারণে সব সুন্দর জিনিস একদিন হারিয়ে যায়। তোমাদের বিপদ আজ তোমাদের চোখ খুলে দেবে। কলু চুপ করেছিল। চন্দ্রীও মাথা নিচু করে বলল, গ্যাবো কাকা, আমরা বুঝেছি, আমি অহংকারী ছিলাম, আর কলু ছিল লোভী। গ্যাবো হেসে বলল, বুঝতে পারা ই তো বড় গুণ। এখন যদি তোমরা বন্ধু হও, প্রকৃতি তোমাদের ফিরিয়ে দেবে তার উপহার। তারপর থেকে কলু আর চন্দ্রী একসঙ্গে ফল খেত, নদীর পাড়ে বসে গল্প করত, আর জঙ্গলের সকল প্রাণীর সঙ্গে ভাগ করে নিত তাদের আনন্দ। লোভ ও অহংকার যেমন বন্ধুত্ব নষ্ট করে, তেমনি প্রকৃতির কাছ থেকেও কেড়ে নেয় ভালোবাসা। বিনয় আর উদারতা জীবনের প্রকৃত সৌন্দর্য।